সো হে গাইস, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ক্যামেরার এ পাশে আমি সৌরভ, তোমাদের প্রিয় দা অন্ধকার। মজাতে থাকো আর ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখতে থাকো। তো গাইস, আজকে আমার কাছে আছে এমজেড এর তরফ থেকে M31। এটা আমার কোনো স্পিকার না, এটা আমার একটা বন্ধু স্পিকার। সে প্রায় 1 বছর ধরে এই স্পিকারটা ইউজ করছে। আর সে বন্ধুটা কেউ নয়, আমার ক্যামেরাম্যান একটু হাই করে দাও। হাই। তো এইটার ইউজার এক্সপিরিয়েন্সটা আমি আজকে তোমাদের সামনে শেয়ার করব। চলো আগে দেখে নেওয়া যাক এই বাক্সের ভিতরে কি মাল মশলা আছে। চলো আসো। সবার প্রথমে বক্সটা খুললে এইটা দেখা যাবে, আর একটা টাইপ সি কেবল আছে। এটা অন করা যায় এখান থেকে। Welcome to MC Music World. তো দেখতে পাচ্ছ এটা একটা প্রিমিয়াম লুকিং এর একটা স্পিকার। এর মধ্যে 4টে 16 ওয়াট করে স্পিকার আছে এবং 2টো হোপারের বেস আছে। চলো এবার এটাকে অন করে দেখা যাক। এটার এই মাঝখানে এই ক্রাউনটা আছে, ক্রাউনটা ঘোরালেই এটা অন হয়ে যায় এবং একটা Welcome to MC Music World. আওয়াজ দেয়। The Bluetooth device is ready to pair. শুনতে পেলে এই আওয়াজটা দিল। চলো ব্লুটুথে কানেক্ট করা যাক। এখানে 3টে সুইচ আছে। একটা হচ্ছে ভিডিওর আগে করার জন্য, একটা হচ্ছে পরে করার জন্য, আর একটা হচ্ছে পজ করার জন্য। একটা অক্সের কেবল দেওয়া আছে, একটা মাইকের কেবল দেওয়া আছে। তো এটা চার্জ করার জন্য টাইপ সির পোর্ট দেওয়া আছে, এটা খুবই ভালো কথা। আর এখানে একটা চিপ লাগানোর জায়গা আছে, চিপ মানে মেমোরি কার্ড। তুমি 128 জিবিও লাগাতে পারো, 256 জিবিও লাগাতে পারো, আবার 2 জিবি 4 জিবিও লাগাতে পারো। আর একটা পেন ড্রাইভ দোকানেরও জায়গা আছে। চল এবার তোমাদের গানটা শোনাই। তো এখন আমি ফোনের সাথে এটাকে পেয়ার করে নিয়েছি। চল এবার চালানো যাক। আস্তে আস্তে ভলিউম দেবো। She's an itty bitty spider with a itty bitty lighter on a string, taking round her waist. When she gets a bite, you better run, you better. শুনতে পেলে কতটা লাউড স্পিকার এটা। এটা একটা বিস্ট। এইটাতে মাত্র 2 ঘন্টা চার্জ দিলে 3 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ থাকে। যেহেতু এটা টাইপ সি চার্জার দিয়ে চার্জ হয়, তাই এটা অনেকটাই দ্রুত গতিতে চার্জ হয়ে যায়। এই যে সাউন্ড বারটা আছে, এটা ওয়্যার এবং ওয়্যারলেস দুটোভাবেই চলতে পারে। এবং ওয়্যারলেসে ফোনটাকে তুমি 10 মিটার পর্যন্ত দূরে রেখেও এই গান এতে চালাতে পারবে। এটা যেহেতু একটা সাউন্ড বার, এটা বড় টিভি, এলইডি টিভি, ল্যাপটপ, কম্পিউটার এবং ফোনেতেও খুব সুন্দরভাবে চলে। আমার কাছে এখন আপাতত ফোন আর ল্যাপটপটাই আছে। তো ফোনে তো তোমাদের দেখিয়ে দিয়েছি, চলো এবার ল্যাপটপে কানেক্ট করে তোমাদের দেখাবো। চলো ল্যাপটপের সাথে এটা কানেক্ট করে নিয়েছি, এবার তোমাদের ভিডিও স্যাম্পল দেখায়। দাঁড়াও একটু লোড হতে টাইম নেবে। লোড হয়ে গেছে। গুড মর্নিং গাইস, আজকে ডে 2। আজকে আমরা মন্দারমণি থেকে দেখতে পাচ্ছ এইসব আমার পুরোনো ভিডিও চাইলে দেখতে পারো, আমার ইউটিউব চ্যানেলেই আপলোড করা আছে। দীঘাতে যাব, এখন গাড়ির খোঁজে বেরিয়েছি। কতটা চলে লাগবে। তো গাইস দেখতে পেলে তো এটা কানেক্ট করতে কি জোরে আওয়াজটা হলো। তো তোমরা যদি তোমাদের বাজেট যদি 1000 থেকে 1200 টাকার মধ্যে হয়ে থাকে, তাহলে তোমরা এই জিনিসটাকে ফ্লিপকার্টে পেয়ে যাবে। কিন্তু ফ্লিপকার্টে গিয়ে তোমরা সার্চ করবে, সার্চ কিছু করার দরকার নেই। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সটা খুলবে, এটারই লিঙ্ক ফার্স্টে পেয়ে যাবে, বা আমি ফার্স্ট কমেন্টে পিন করে রাখবো এটার লিঙ্ক। তোমরা ওই 2 জায়গায় থেকে এইটা কিনতে পারো। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে বলতে ভুলবে না তোমাদের কাছে এই স্পিকারটা আছে নাকি তোমরা ভবিষ্যতে এই স্পিকারটা কিনবে। মাঝে মাঝে তো দেখা পাই।